নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা ট্রাক্টরের ভিডিও আপনাদের আপলোড করছি। দেখুন, ট্রাক্টর দিয়ে যখন চাষ করে তখন ট্রাক্টরের পেছন পেছন কীরকম বক কোথাও শালিক পাখিগুলো কীরকম উড়ে উড়ে গিয়ে ওই জমি থেকে যে পোকামাকড়গুলো বেরোয় সেগুলো খায়। আর ট্রাক্টর তো আমরা সবাই দেখি, কিন্তু ট্রাক্টর কীরকম জমিতে চাষ করা ওটা দেখতে পাওয়াটা বেশ আনন্দের, দেখতে ভালোই লাগে। দেখুন সেই ট্রাক্টর দিয়ে কীভাবে চাষ করছে। ট্রাক্টর কখনো এগোচ্ছে, কখনো পিছোচ্ছে। ট্রাক্টরের যে ফলাগুলো আছে সেগুলো মাটির মধ্যে যাচ্ছে, কতটা গভীরে যাচ্ছে, কীরকম বেশ সুন্দর। আর যে পোকামাকড়গুলো উঠে আসছে সেগুলো বকগুলো খাচ্ছে, সেটাও বেশ মজাই লাগে দেখতে। দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল এবিসি ট্রাভেল অ্যান্ড কুকিং। এই দেখুন, এখানে ট্রাক্টরটা ঘুরলো। এবারে ট্রাক্টরটা সামনের দিকে এগোবে, নিশ্চয়ই সামনের দিকে এগোবে। এবারে ট্রাক্টরটা এসে সামনের দিকে এগোচ্ছে, এগিয়ে গেল, কিছুটা এগিয়ে গেল, এগিয়ে গিয়ে এবারে সেট করে নেবে, এবার পিছিয়ে এসে সেট করে নেবে। এই দেখুন ট্রাক্টরের ফলাগুলো তুলে নিল, এবার চলে আসছে। এবারে ট্রাক্টরটা এবারে এবারে এগোবে। দেখুন সামনে অনেকগুলো বক, দেখুন বকগুলো দেখুন উড়ে উড়ে যাচ্ছে। ট্রাক্টরের কী অদ্ভুত সিস্টেম। ট্রাক্টরের পেছন পেছন যেখানেই ট্রাক্টর চলে সেখানেই বক, শালিক, এরকম বিভিন্ন রকম পাখি, ট্রাক্টর চলুক, জেসিবি চলুক, এরকম এসে ওরা হাজির হয়। তার কারণ ওরা জানে এটা চললে পরে এখানে পোকামাকড়গুলো উঠবে, আর পোকামাকড়গুলো উঠলে ওরা সেটা খেতে পারবে। এটা একটা অদ্ভুত সিস্টেম। দেখুন বকগুলো খাচ্ছে, ঠিক খুঁজে নিয়েছে খাবার। প্রকৃতির মধ্যে থেকে ওরা ঠিক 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 সময় খাবার বের করে নেয়। ট্রাক্টর চলছে, ট্রাক্টরের সাথে সাথে বকও আছে। দেখতে থাকুন।